প্রথমে পুরুষদের আধিপত্য, কিন্তু পরে তা হয়ে উঠল নারী অধ্যুষিত। আমি বলছি টাইপরাইটারের কথা। প্রথম বাণিজ্যিক টাইপরাইটারটি ব্যবহার হয়েছিল 1874 সালে। জেনে অবাক হবেন, টাইপরাইটার আসার আগে 1870 সালে আমেরিকায় কেরানির কাজের মাত্র 2.5% করতেন নারীরা। 1930 সালে সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় 52.5%। 1881 সালে YMCA অব নিউ ইয়র্কে মেয়েদের জন্য একটি 8 মাসের স্টেনোগ্রাফের কোর্স চালু হয়। শুরুর দিকে মেয়েরা টাইপ করলেও অনেক সময় তারা অফিসে বসে কাজ করতেন না, এজেন্সির মাধ্যমে তাদের দিয়ে করিয়ে আনা হতো। 1875 সালে সর্বপ্রথম ডান অ্যান্ড ব্র্যাডস্ট্রিট মেয়েদের অফিসে বসেই কাজ করতে শুরু করে। ভারতে বেশিরভাগ টাইপরাইটার গোদরেজ কোম্পানি তৈরি করত। বছরে প্রায় 50,000 টাইপরাইটার যে মেশিন প্রস্তুত করত, 2009 সালে তারা পুরোপুরি বন্ধ করে দেয় চাহিদা কমে যাওয়ার জন্য। তার কারণ, ততদিনে মেয়েরা পেয়ে গিয়েছিলেন নিজেদের যোগ্যতা প্রমাণের জন্য উন্নততর বিকল্প।